একসময় দুই চোখেই দেখতে পেতেন জুলহাস ব্যাপারী। হঠাৎ দুরারোগ্য রোগে নিভে যায় তার চোখের আলো। প্রায় 15 বছর ধরে কোনো কিছুই আর দেখতে পারেন না জুলহাস। দৃষ্টিশক্তি চলে যাবার পর পাল্টে গেছে তার জীবন। একা ফেলে চলে গেছে প্রিয়তম স্ত্রীও। এই অন্ধ দেখে আর বউ চলে গেছে, বডিতে 2-300 টাকা পায়, খাইলে সে ভালো আছে, এই 2-300 টাকা চলতে পারে। একদিকে আলো নেই চোখে, অন্যদিকে নানান হতাশা। কিভাবে চালাবেন জীবন, কি করে খাবেন দুবেলা ভাত, এসব চিন্তায় যেন ভর করে জুলহাসের মাথায়। এত কিছুর পরও আত্মসম্মানের কথা চিন্তা করে হাতে নেননি ভিক্ষার থালা। কি করবেন, কি বা খাবেন, এই চিন্তাতেই কাটছিল দিন। ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে নেয়। কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। অন্ধ জুলহাস ব্যাপারীর ক্ষেত্রেও হয়েছে তাই। দৃষ্টিশক্তি চলে যেতে না যেতেই একা হয়ে যান তিনি। উপায় না দেখে হাতে তুলে নেন ধারালো বটি, শুরু করেন মাছ কাটার কাজ। 20 বছরের উপরের দিকে এই অবস্থা আমার, বুঝছেন। ডাক্তার দেখাইছি, অনেক কিছু করছি। মাদ্রাসা আমার একটা ভাই আছে, হেউ কাছে কোনো কাজ হয়নি। আটকাছে আমার, এই আটকাছে আর কি, সব দিক দিয়ে আমার সমস্যা। মাছ কাটলে বডি 1 বিঘা ঢুকে গেছে এই দেখেন দিয়া 26টা চোখে দেখতে না পেলেও অনায়াসে কেটে যাচ্ছেন মাছ। কিভাবে করছেন এই অবিশ্বাস্য কাজ জানতে চাইলে তিনি বলেন নিজের পারিবারিক ঐতিহ্যের কথা। আমার জাতির ব্যবসায়ীটা আমার দেখতে দেখতে আমার এটা অভিজ্ঞতা হয়ে গেছে। ভালো লোকের থেকে এরা ভালো কাটে। আমি যে এরকম কাটিয়ে তুমি এরকম কোনো বডি এলাকা কাটিয়ে দিতে পারবে না। আমি ভিক্ষা করবো, আমার মান সম্মান, আমার গোষ্ঠীর ফ্যামিলির মান সম্মান দেখবো, এই কারণে আমি ভিক্ষা করি না। আমার ব্যবসা তো এটা, আমার কর্ম করি, আমি এইটাই আমি ভালো মনে করি। আমি করি তারা হাত পাততে 2 টাকা রাজি না। জুলহাস পেশায় একজন মাছ কাটি। রাজধানীর ফকিরাপুল মাছ বাজারে বসে কাটেন ছোট বড় সব মাছ। 15 বছরেরও বেশি সময় ধরে করছেন এই কাজ। তার মাছ কাটার দক্ষতা দেখে অবাক হবে যে কেউই। মনের দৃষ্টিতে নিপুণ হাতে ক্রমাগত কেটে যাচ্ছেন মাছ। শুরুতে মাছ কাটতে গিয়ে বহুবার নিজের হাত কেটে ফেলেছে জুলহাস, তবুও দমে যাননি তিনি। পরিবারে কেউ না থাকায় চুলো জ্বলে না বাড়িতে, প্রতিবেলার খাবারই খেতে হয় হোটেলে। শত কিছুর মধ্যেও জুলহাস ঘৃণা করেন ভিক্ষার ঝুলি। আবু সালে মুসা, কালবেলা।